কিছু মানুষ আছে, সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। বেঈমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের কখনো অভাব থাকে না। ঠাট্টার ছলে মানুষের সামনে যে আপনাকে অপমান করে, তাকে বন্ধু বানাবেন না। লোকে বলে সময়ের সাথে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে।